হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি একটা মুভি ডাউনলোড করলাম, পাঠান মুভিটা। তো পাঠান মুভিটা এখন ডাউনলোড করার পর যখন আমি প্লে করলাম এমএক্স প্লেয়ারের মাধ্যমে, তা মুভিটি চলতেছে কিন্তু মুভিটির সাউন্ড কোয়ালিটি কিছুই আসতেছে না। তো এটার জন্য করণীয় হচ্ছে আপনারা এমএক্স প্লেয়ার যখন থাকবে বা এমএক্স প্লেয়ারে যখন আপনি মুভিটা দেখতে ইচ্ছে হবে, কিন্তু ভালো যদি রেজুলেশন কোয়ালিটিপূর্ণ হয়, আপনার এই মুভিটা যখন দেখতে যাবেন তখন হচ্ছে এই সমস্যাগুলো দেখা যাবে। যেমন আমার যখন এমএক্স প্লেয়ার থেকে আমি চালাবো মুভিটা, তখন এইরকম আসবে। যেমন পাঠান মুভিটা আমি চালাইলাম, এখন মুভিটা চলতেছে কিন্তু আমার এখানে লেখা আসছে যে এমএক্স প্লেয়ার এই সাউন্ড কোয়ালিটিটা হচ্ছে আপনি সাপোর্ট করতেছে না। ঠিক আছে, তো এইটার জন্য আপনারা হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এই যে এমএক্স এআইও জিপ, এই ফাইলটা হচ্ছে ডাউনলোড করবেন। তো এটা কিভাবে ডাউনলোড করবেন আমি এখান থেকে একটু ব্যাক দিই। এটা জাস্ট এমএক্স প্লেয়ার এআইও জিপ এটা লিখে সার্চ করবেন। ঠিক আছে, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলেই অটোমেটিক চলে আসবে। হ্যাঁ, তো প্রথমটাতে হচ্ছে এমএক্স প্লেয়ার অ্যাপস, এই যে এইখানে যে লিঙ্কটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে স্কিপ টু এমএক্স প্লেয়ার এআইও জিপ অ্যান্ড ESC3 কোডেড ফাইলস, তো এইটাতে ক্লিক করবেন। করার পরে আর একটু নিচে যাবেন, এইখানে যে 3 নম্বর অপশনটা আছে MX AIO জিপ .zip 1.49.0, এইটাতে ক্লিক করবেন। করার পরে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করাটা এটা একদমই ইজি। এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার ডাউনলোড অপশন নিয়ে যাবে, ওইখান থেকে ডাউনলোড করবেন। তো আমি এখানে আর সময় কাটাবো না, ভিডিও লম্বা করব না। সো আমার ডাউনলোড অপশন অলরেডি আমি ডাউনলোডে দিয়ে রাখছি 24 MB, এটা অটোমেটিক ডাউনলোড হচ্ছে। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, এটার জন্য আমি দুঃখিত। এটা ডাউনলোড হওয়ার পরে অপশনটা একদমই ইজি, এটা আমি একটু দেখিয়ে দিব। এইটাই হচ্ছে লাস্ট কাজটা। একটু ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন। হয়তো বা অনেকেরই মুভি টুভি দেখার খুব ইচ্ছে থাকে, কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে অনেকবার এমএক্স প্লেয়ারের সেটিং ঘাটাঘাটি করার পরও আপনারা কিছু করতে পারতেছেন না। তো তাদের জন্য এটা হচ্ছে সিস্টেমটা ভালো। ওকে, তো এইটা যখন ডাউনলোড হবে, হওয়ার পর আবার আপনারা হচ্ছে আপনার এমএক্স প্লেয়ারে যাবেন। সরি, এমএক্স প্লেয়ারে গেলাম। এমএক্স প্লেয়ারে যাওয়ার পরে এখানে হচ্ছে অলরেডি কাস্টম কোডেড ওকে আসছে আমার এখানে। আপনারা যখন ডাউনলোড করবেন তখন এই অপশনটা আসলে এটা ওকে করে দিবেন। হ্যাঁ, ওকে করে দিলেই এখানে আবার এই যে রিস্টার্টিং অ্যাপ টু রিলোডেড কোডেড ওকে করে দিবেন। করে দেওয়ার পরে হচ্ছে আপনারা এমএক্স প্লেয়ারে আবার যাবেন। যাওয়ার পরে এখন আপনাদের যে ভিডিওটা আছে, যেটা আপনারা ডাউনলোড করছেন অলরেডি, পাঠান মুভিটা আমি আবার চালাই। এই যে দেখেন, हिंदुस्तानी हुकूमत ने आज एक चौंकाने वाले फैसले में मकबूजा कश्मीर के स्पेशल स्टेटस को रद्द कर दिया है। इंडियन पार्लियामेंट ने आज তো আশা করি এইভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের এমএক্স প্লেয়ার আর কোনো সমস্যা হবে না। আর যদি এরপরও সমস্যা হয়, আরেকটা অপশন আছে হচ্ছে আপনাদের এখান থেকে যখন আপনারা মানে ওকে বাটনটা না আসবে, আপনারা করবেন কি, এইখানে যে উপরে যে ফাইলটা আছে এই কর্নারে ক্লিক করবেন। ঠিক আছে, একদম এইটাতে ক্লিক করবেন। করার পরে এখানে হচ্ছে আপনারা নিচে যে সেটিং অপশন আছে সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে এই যে ডি কোড আর 3 নম্বর অপশনটা আছে এইটাতে যাবেন। যাওয়ার পর একদম সর্বশেষে চলে যাবেন, কাস্টম কোড অপশনে যাবেন। যাওয়ার পর আপনার যে ফাইলটা হচ্ছে আপনি ডাউনলোড করছেন, হ্যাঁ, এই যে এআইও ফোর যে ওইটাতে ক্লিক করবেন যেখানে করছেন আর কি।
তো ওইটাতে ক্লিক করার পর ওইখান থেকে ওকে দিলে এই যে লাস্টের যে অপশনটা আছে এমএক্স এআইও এটাতে ক্লিক করছি। ঠিক আছে, ক্লিক করার পর এখানে আমার কাজ মোটামুটি শেষ। ঠিক আছে, এইটুকুই। আমি আবারও দেখিয়ে দিতেছি, এই এমএক্স প্লেয়ার এটাতে ক্লিক করবেন, অর্থাৎ আমি যেই কোডটা করছি অলরেডি আমার এটা করার কারণে এটা হচ্ছে আমার ওকেতে অপশনটা আসতেছে না, কিন্তু আপনাদের যদি সমস্যা হয় ওইভাবে করতে তাহলে এইভাবে করতে পারবেন। এইভাবে এমএক্স প্লে যখন এইটাতে ক্লিক করবেন, করার পরে সেম সিস্টেমটা ওই রিস্টার্ট অ্যাপ আপনার অটোমেটিক অ্যাপস থেকে বের করে দিবে এমএক্স প্লেয়ার থেকে, এরপর আপনারা অটোমেটিকলি এটা দেখতে পারবেন। ঠিক আছে, তো থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।